हेलो स्टूडेंट्स, आशा करी तुम्हारा भलो आज सबाई। तो खूब दुखित तो, जो अनेक दिन तुम्हारे को भिडियो दीते पर तो जैक आज के छोट एक भिडियो नहीं एखे हाजिर हो संख्यार वर्ग हमें क्यों निर्णय करब। देखो हमार पूर्ववर्ती क्लसगुलोते आलोचना करी क्यों यूनिट डिजिट फाइव हम से संख्या स्कोयर क्यों निर्णय करते हैं, जदि को संख्या शुद्ध एक दिए है तो तर स्कोयर क्यों निर्णय करते हैं। तपर हे को संख्या मन करो नय दिए समस्त डिजिट नय दिए तादेर स्क्वायर किभाबे निर्णय करते हैं, ये समस्त किछु किन्तु आमरा पूर्ववर्ती विभिन्न क्लासे आलोचना करेछि। तो आज के आमरा जे कोनो संख्यार किभाबे स्क्वायर बा वर्ग निर्णय करते हैं सेटा आमरा किन्तु शिखब। देखो तुम्हारा छोटोबेला एकटा सूत्र सबाई पढ़ेछो जे ए प्लस बी तारि होल स्क्वायर एटा इक्वल टू हच्छे ए स्क्वायर प्लस टू ए बी प्लस हच्छे बी स्क्वायर, ताई ना? तुम्हारा एटा सबाई जानो ए प्लस बी तरह होल स्कोयर समान समान ए स्कोयर प्लस टू ए बी प्लस बी स्कोयर। देखो ये सूत्रटा के व्यवहार करे आमरा जे कोनो संख्यार वर्ग खूब इजिली निर्णय करते पारबो। एबार किभाबे निर्णय करते आमरा पारि सेटा देखो। सपोज मने करो आमी 23 स्कोयर बेर करब, ठीक आछे? 23 स्कोयर एखाने दुटो डिजिट आछे, एखाने आमरा कि करब एटाके ए धरब एटाके बी धरब, ठीक आछे? एटाके ए धरब एटाके बी धरब। एबार आमरा कि करब आमरा लिखब ए स्कोयर, ए स्कोयर माने कत होच्छे 4 ए स्कोयर, ठीक आछे? तारपर एटा स्लैश देव आमरा, तारपर 2ab। देखो ab ab करले कत होच्छे 2 गुणन 3 एवं तार साथे 2 गुणन करले कत होच्छे 2ab, जेहेतु ताहले 2 2 गुणे 4 3 4 होच्छे 12। माने एखाने सोजा कथा होच्छे एखाने दुटोके गुण करे दिए डबल करे देबे, 3 2 गुणे 6 6 2 गुणे होच्छे 12, ठीक आछे? एरपर आबार एटा स्लैश देव एवं तारपर b स्क्वायर, b स्क्वायर होच्छे कत 9, ठीक आछे? तो अन्सार किन्तु एटा होबे ना। आमरा अन्सार किभाबे लिखब जे 23 जखन आमरा स्कोयर अन्सार लिखब तखन आमरा लिखब एखान थेके 9 9 ही थाकबे, ठीक आछे? एखान थेके 9 9 ही नामबे। तारपर एखाने सिंगल सिंगल डिजिट करे आमरा लिखब, एखाने डबल डिजिट आछे, ठीक आछे? 12 आछे, तो 12 एखाने कत लिखब आमरा 2 लिखब, हातेर 1 चले जाबे बा साइडे, ताहले 4 आर एके 5, अर्थात 23 स्कोयर होच्छे 529। बोझा गेल? आमी आबार रिपीट करछि। देखो आमादेर मेन सूत्र होच्छे ए प्लस बी तारी होल स्कोयर समान समान ए स्कोयर प्लस टू ए बी प्लस बी स्कोयर। जे कोनो संख्यार आमरा स्कोयर बेर करब, जेमन 23 स्कोयर, 23 मध्ये ए रयेछे 2 एबं बी रयेछे 3। सूत्र जखन आमरा प्रयोग करब ए स्कोयर माने 2 स्कोयर स्लैश टू ए बी माने 2 गुणन 3 3 2 गुणे 6, तार साथे आबार 2 गुणन 6 2 गुणे होच्छे 12 एबं बी स्कोयर होच्छे 9। आंसर लेखार समय कि हबे 9 9 एज इट इज थाकबे। तारपर कत हबे एखाने एखाने होच्छे 12 12 2 थाकबे, हातेर 1 चले जाबे बा साइडे, 4 রেখে 5, अर्थात 23 স্কয়ার 529, ঠিক আছে? দেখো এইভাবে আমরা ছোট সংখ্যা থেকে শুরু করে যে কোনো বড় সংখ্যা স্কয়ার করতে পারি। সাপোজ মনে করো 56 তার স্কয়ার আমরা বের করব, খুব ইজিলি আমরা বের করতে পারি। এ স্কয়ার করলে কত হচ্ছে? এ স্কয়ার করলে আমার হচ্ছে 25 স্ল্যাশ 2ab, ab করলে 5 6 30, 2ab করলে হচ্ছে 60, আর b স্কয়ার করলে কত হচ্ছে? b স্কয়ার করলে হচ্ছে আমার 36। আমরা যখন অ্যানসার লিখব, দেখো সিঙ্গেল ডিজিট করে লিখতে হবে, এখানে 36 রয়েছে, আমি 36 লিখব না আমার অ্যানসারে, আমি 36 এর কত নেব? এখানে 6 নেব, এই 3 আমার চলে যাবে বা সাইডের ঘরে, তাহলে 60 আর 3 এর কত হচ্ছে? 63 হচ্ছে, 63 এর কত আমি 3 নেব এখানে, এবং হাতের 6 চলে যাবে আমার এখানে। এবার 25 আর 6 কত হচ্ছে? 31, অর্থাৎ 31 ও 36 হচ্ছে আমার সঠিক উত্তর, ঠিক আছে? অর্থাৎ 56 স্কয়ার কত হচ্ছে আমার? 31 36, বোঝা গেল? দেখো আরো কিছু আমরা স্কোয়ার এইভাবে করব। সাপোজ মনে করো আমার রয়েছে 78, 78 তারি স্কোয়ার নির্ণয় করব, তো এ স্কোয়ার করলে কত হচ্ছে? 7 স্কোয়ার কত? 49, ঠিক আছে? 2ab করলে, ab করলে 78 কত? 56 হচ্ছে, 56 দুগুণে কত? 112 হচ্ছে আমার, ঠিক আছে? b স্কোয়ার করলে কত হচ্ছে? b স্কোয়ার করলে 8 8 64 হচ্ছে। কিন্তু অ্যানসার যখন আমি লিখব, অ্যানসার কত লিখব? এখানে 4 থাকবে, 6 চলে যাবে বা সাইডে, 112 আর 6 118, 118 8 বসবে, হাতের 11 চলে যাবে এখানে, 49 আর 11 যোগ করলে হচ্ছে 60, অর্থাৎ আমার অ্যানসার হচ্ছে 6084, বোঝা গেল? দেখো শুধু ডাবল ডিজিট নয়, ট্রিপল ডিজিট অবধি আমরা কিন্তু এই পদ্ধতিতে করতে পারি স্কোয়ার, ঠিক আছে? সাপোজ মনে করো আমরা বের করব 112 তার স্কোয়ার, 112 তার স্কোয়ার বের করব। দেখো স্টুডেন্টস, এখানে আমরা এই প্রথম দুটোকে ধরবো এ এবং পরেরটিকে ধরবো আমরা বি, অর্থাৎ আমাদের এখানে এ হচ্ছে 11 আর বি হচ্ছে কত? 2। তাহলে 112 স্কোয়ার যখন আমরা মানে বের করব, একই অ্যাপ্রোচ আমাদের হবে, 11 স্কোয়ার কত? 121, ঠিক আছে? স্ল্যাশ
এবার টু এ বি করলে কত, এ বি করলে কত হচ্ছে এগারো দুগুণে বাইশ, টু এ বি করলে হচ্ছে বাইশ দুগুণে হচ্ছে চুয়াল্লিশ, ঠিক আছে। এবার বি স্কোয়ার করলে কত হচ্ছে আমার, বি স্কোয়ার করলে হচ্ছে চার, অর্থাৎ আমার অ্যান্সার কত হবে চার, অ্যাজ ইট ইজ বসবে চুয়াল্লিশে চার, হাতের চার চলে যাবে বা সাইডে। এবার একশো একুশ আর চারে একশো পঁচিশ, অর্থাৎ বারো হাজার পাঁচশো চুয়াল্লিশ হচ্ছে একশো বারো তার স্কোয়ার। আশা করি তোমাদের বোঝাতে পারছি আমি। দেখো এরপরে আমরা আরও একটু বড় ডিজিটের দিকে যাব। সাপোজ মনে করো আমার দেয়া আছে দুশো ছাপ্পান্ন, সাপোজ দেওয়া আছে সরি দুশো ছাব্বিশ দেওয়া আছে, দুশো ছাব্বিশের স্কোয়ার আমি বের করব। দেখো এখানেও আমি তাই করব, এখানে বাইশকে কি ধরবো, এ ধরবো, এবং ছয়কে আমি কি ধরবো, বি ধরবো। তো আমার সূত্র কি বলে, এ স্কোয়ার, এ স্কোয়ার মানে বাইশের স্কোয়ার, বাইশের স্কোয়ার হচ্ছে চারশো চুরাশি স্ল্যাশ, ঠিক আছে। এবার দেখো এবার হচ্ছে আমার প্রথমে এ বি, বাইশ দুগুণে কত হচ্ছে, বাইশ দুগুণে একশো বত্রিশ, ঠিক আছে। একশো বত্রিশ হচ্ছে বাইশ দুগুণে, তার ডাবল করতে হবে কারণ সূত্র হচ্ছে টু এ বি, টু ইন্টু বাইশ ইন্টু সিক্স, অর্থাৎ ছয় বাইশে যদি একশো বত্রিশ হয়, টু এ বি করলে কত হবে, দুশো চৌষট্টি হবে আমার এখানে, ঠিক আছে। ছয় বাইশে একশো বত্রিশ, তাকে দুই দিয়ে গুণ করলে দুশো চৌষট্টি আমার অ্যান্সার হচ্ছে। এবার বি স্কোয়ার করলে আমার কত হচ্ছে, ছয় ছয় ছত্রিশ, অ্যান্সার কি হবে, অ্যান্সার হবে এখানে ছত্রিশের ছয়, হাতের তিন চলে যাবে আমার এখানে দুশো চৌষট্টি আর তিনে দুশো সাতষট্টি, দুশো সাতষট্টির সাত থাকবে এখানে এবং ছাব্বিশ চলে যাবে পরের ঘরে। এবার যোগ করলে কত হচ্ছে, দশের শূন্য, হাতের এক, এখানে আট দুই দশ, একে এগারোর এক, হাতের হচ্ছে এক পাঁচ, অর্থাৎ আমার দুশো ছাব্বিশের স্কোয়ার হচ্ছে একান্ন হাজার ছিয়াত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে যে কোনো সংখ্যা স্কোয়ার, যে কোনো সংখ্যা এক থেকে হাজার পর্যন্ত যে কোনো সংখ্যার স্কোয়ার আমরা এই পদ্ধতিতে কিন্তু খুব ইজিলি কিন্তু নির্ণয় করতে পারি। তোমরা বাড়িতে বারবার এটা ট্রাই করো, আশা করি তোমরা বুঝতে পারছো, এবং যে যত বেশি ট্রাই করবে খুব দ্রুত যে কোনো সংখ্যার স্কোয়ার তোমরা কিন্তু পরীক্ষায় কিন্তু নির্ণয় করতে পারবে, ঠিক আছে। এবার লাস্ট অ্যাপ্রোচ দেখো, বর্তমান যে ট্রেন্ড দেখা যাচ্ছে ব্যাংক সহ বিভিন্ন পরীক্ষায় কি আসছে, ক্যালকুলেশন বা সরলীকরণের ক্ষেত্রে কিছু অঙ্ক আসছে। সাপোজ মনে করো তোমাদের কোনো পরীক্ষায় অঙ্ক আসলো যে ফিফটি সেভেন, ফাইভ পয়েন্ট সেভেন তার স্কোয়ার যোগ মনে করো থ্রি পয়েন্ট টু তার স্কোয়ার যোগ মনে করো হচ্ছে সেভেন পয়েন্ট টু তার স্কোয়ার সমান সমান কত হবে, পরীক্ষায় এটা এসে গেল। দেখো এখানে কি বলছে, ফাইভ পয়েন্ট সেভেন তার স্কোয়ার মাইনাস সরি প্লাস মনে করো থ্রি পয়েন্ট টু তার স্কোয়ার প্লাস সেভেন পয়েন্ট টু তার স্কোয়ার, এটা আসলো। দেখো আমরা এই টাইপের অঙ্কগুলি যখন করব আমাদের সূত্রটা কিন্তু খুব কাজে লাগবে। দেখো সাতান্ন স্কোয়ার বের করলে আমরা কিভাবে বের করব, আমরা জানি যে স্কোয়ার করলে কত হচ্ছে, স্কোয়ার করলে আমার হচ্ছে পঁচিশ, ঠিক আছে। টু এ বি করলে কত হচ্ছে, টু এ বি করলে পাঁচশোতে পঁয়ত্রিশ, এখানে কত হচ্ছে সত্তর হচ্ছে, আর বি স্কোয়ার করলে কত হচ্ছে উনপঞ্চাশ। তার মানে আমার অ্যান্সার কত হবে, আমার অ্যান্সার কত হবে এখানে, এখানে উনপঞ্চাশের নয়, হাতের হচ্ছে চার, সত্তর চারে চুয়াত্তরের চার, হাতের সাত কোথায় চলে যাচ্ছে এখানে পঁচিশের সাথে হচ্ছে বত্রিশ, বত্রিশ উনপঞ্চাশ, এখানে যেহেতু একটাই ঘরে দশমিক এখানে হবে কি আমার ডাবল ঘরে দশমিক চলে যাবে, বোঝা গেল। এখানে দেখো বত্রিশের স্কোয়ার করলে কি হচ্ছে, আমরা কি জানি এ স্কোয়ার করলে কত, এ স্কোয়ার করলে হচ্ছে আমার নয় স্ল্যাশ টু এ বি করলে কত, এ বি করলে ছয় আর টু এ বি করলে হচ্ছে আমার কত বারো, দুই দুগুণে হচ্ছে চার, অর্থাৎ এর যখন আমরা অ্যান্সার লিখব চার চার বসবে, ঠিক আছে, বারোর দুই, হাতের এক চলে যাবে এখানে, নয় আর একে হচ্ছে দশ, অর্থাৎ বত্রিশের স্কোয়ার হচ্ছে হাজার চব্বিশ, কিন্তু যেহেতু এক ঘর আগে দশমিক এটা ডাবল ডিজিট আগে দশমিক বসবে। এবার বাহাত্তরের স্কোয়ার, দেখো বাহাত্তরের স্কোয়ার, এ স্কোয়ার করলে কত হচ্ছে উনপঞ্চাশ, ঠিক আছে, টু এ বি করলে কত, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ দুগুণে হচ্ছে আঠাশ, আর বি স্কোয়ার করলে হচ্ছে কত চার, আমার অ্যান্সার কি হবে, আমার অ্যান্সার হবে এখানে তো আসবে চার, এখানে আঠাশের হচ্ছে আট, হাতের দুই চলে যাবে এখানে, তাহলে উনপঞ্চাশ আর দুইয়ে কত হচ্ছে আমার ফিফটি ওয়ান, অর্থাৎ সম্পূর্ণ যে অঙ্ক তার অ্যান্সার আমার কত হচ্ছে চার চারে আট, আট নয় সতেরো সাত, হাতের হচ্ছে এখানে এক, আট দুয়ে দশ, আর পাঁচে পনেরোর পাঁচ, হাতের হচ্ছে আমার কত এখানে এক, এখানে দুই আর একে তিন, আর একে কত হচ্ছে চার, আর এখানে আমার কত হচ্ছে পাঁচ একে ছয় আর তিনে হচ্ছে নয়, দুই ঘর আগে দশমিক, অর্থাৎ আমার সঠিক উত্তর নাইনটি ফোর পয়েন্ট ফাইভ সেভেন। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে আমরা এই সূত্রটাকে পরীক্ষায় ব্যবহার করব, কিভাবে আমাদের প্রশ্ন আসে। তোমরা এই টাইপের যে কোনো অঙ্ক প্র্যাকটিস করো, আশা করি তোমাদের কোনো ধরনের প্রবলেম থাকবে না, ঠিক আছে।